হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লুৎফা ভিলেজ কুকিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো আলুর চপ। বিশেষ করে রমজানে প্রায় প্রতিদিনই আমরা আলুর চপ খেয়ে থাকি। তাছাড়া অন্যান্য সহজ স্ন্যাক্স হিসেবেও এটা খাওয়া হয়। এবার আমি দেখাবো কিভাবে সবচেয়ে সহজে এবং মজাদার ওয়েতে কিভাবে আলুর চপটা তৈরি করা যায়। চলুন ভিডিওটি স্টার্ট করি। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য প্রথমে নিয়ে নেব 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহারের ফলে চপটা মুচমুচে হবে। 1/2 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, এতে করে চপটা সুন্দরভাবে ফুলে উঠবে। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, এটা অপশনাল, যারা ধনেপাতা পছন্দ করেন তারাই দিবেন। এবার সামান্য পরিমাণে ম্যাগির সাথে ম্যাজিক দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/2 চা চামচ মরিচের গুঁড়া। লবণ ও মরিচের গুঁড়া নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। সবগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব পানি। পানিটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এমন ধরনের হতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটা আমি এক সাইডে রেখে এখন আমি আলুর ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য আমি আগে থেকে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু শক্ত করে সিদ্ধ করতে হবে, আর এতে পানি থাকলে অবশ্যই শুকিয়ে নিতে হবে। সব সময় প্রথমে বেসনটা গুলে রাখবেন, এরপর আলুর ভর্তাটা তৈরি করবেন, নয়তো ভর্তা থেকে পানি ছেড়ে দিতে পারে। আলুগুলো একটু মিহি করে মেখে নিব। 4টা শুকনো মরিচ একটু টেলে নিয়েছি, এগুলো কিছু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। পেঁয়াজ আর ধনেপাতাগুলো ভালোভাবে মেখে নরম করে নিব, তাহলে খেতে ভালো লাগবে। এবার এতে দিয়ে দেব ম্যাগির সাথে মশলা, এটা এক্সট্রা স্বাদের জন্য দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এবার এতে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিলে চপটা খেতে কিছু ঝাঁঝালো লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে ভর্তাটা তৈরি করে নেব। ভর্তাটা তৈরি হয়ে গেলে এগুলোকে আলুর চপের শেপ দিয়ে দিব। আমি নরমাল আলুর চপের শেপ দিয়ে দিব, আপনারা চাইলে গোল অথবা লম্বা যেভাবে ভালো লাগে সেভাবেই দিতে পারে। সবগুলো চপ একইভাবে শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তেলটা একটু বেশি নেবেন। বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা ইউজ করার পূর্বে আবার একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে, এতে করে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। আর বেসনের ব্যাটারটা আগে তৈরি করে রাখতে হয়, কারণ এটা সেট হতে একটু টাইম লাগে। এবার আলুর চপটাকে ভালোভাবে বেসনের ব্যাটার দিয়ে কোট করে নিতে হবে এবং সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। এভাবে একটি একটি করে আলুর চপ তেলে ছেড়ে দিব। আর চপগুলো যদি ডুবো তেলে ভাজেন তাহলে অনেকটা ফুলে ওঠে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়। একটু পর পর এপিট ওপিট উল্টে দিতে হবে, তাহলে দুপাশে ভালোভাবে তেলটা লাগবে।
চপটা এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিতে হবে এমন কিছু নাই। চপটা 2-3 বার উল্টে উল্টে ভাজলে সুন্দর হবে। আর চপের উপরে এক্সট্রা করে কোনো বেসন দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রথমে আমরা চপের এপাশ ওপাশ ভালোভাবে কভার করে নিয়েছি। এভাবে ঘন ঘন একটু উল্টে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন চপগুলো বেশ ফ্লাফি হয়ে উঠেছে এবং বেশ সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে চপগুলো তেল থেকে ছেঁকে ভালোভাবে তুলে নিব। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের রমজান স্পেশাল আলুর চপ। দেখুন চপগুলো কতটা ফ্লাফি হয়েছে এবং খেতেও বেশ মজার। এভাবে আলুর চপ তৈরি করলে খুবই অল্প সময়ে আপনারা দারুণভাবে আলুর চপটা তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।